আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই যে আমাদের তামান্না খুব কাজের, আপনারা খুব ভালোই জানেন। তো ও এখন উপরের ঘরটা সাজাতে আসছে, সাজানোই ছিল আর কি, একটু গোছাতে আসছে। তো আমি এবার মূলত ছবি উঠাতে আসছিলাম, তা একটু ঘর এলোমেলো তাই ঠিক করছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এছাড়া কিছুই না। এই যে একটা রুমের পর্দা ঠিক করা হয়ে গেছে, এই যে বেডরুম। এবার পাপোশটা, এই যে পাপোশটা নিয়ে চলে গেল, গেটের এখানে দিল। এই যে আমরা চলে আসছি আমাদের ড্রয়িং রুমে এখনো সোফা করা হয়নি উপরে। আমাদের এখানে একটা ছোট্ট বেলকনি আছে, বেলকনিটা অনেক সুন্দর। মাঝে আমরা একটু ছবি উঠাই নিচ্ছি, ঠিক আছে? আপনারা বুঝতেই পারছেন সে ছবির লুকে আছে। আমাদের এবার আর একটা রুম আছে এই পাশে, আমরা এখন সেখানে যাচ্ছি। ওটা ওইভাবেই থাক। হ্যাঁ, লাইট। এই যে আমি ক্যামেরাম্যান, আমি একটু আয়নার সামনে আসিছি। ঘর গোছানো শেষ, অনেক ক্লান্ত হয়ে গেছে, তা একটু ছবি উঠাই দিই।